আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি রান্না করব কচুরছড়ি ভাজি। এটা খেতে খুবই সুস্বাদু হয়, ভাজি করাও খুব সহজ। তো প্রথমে এর জন্য আমি কচুরছড়িগুলোকে ছুলে এটাকে প্রথমে ধুয়ে নেব। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। আমি গ্রেট করার পরেও আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা চালনিতে আমি পানিটা ঝরতে দিয়ে দিলাম। আর এই পাশে কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল, আর দিব রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ আর কাঁচামরিচ। রসুনটা একটু বাদামি হওয়ার পর এতে দিয়ে দিচ্ছি যে উপকরণগুলো নিয়েছি, পেঁয়াজ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে রসুনের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না এখানে, কারণ আমরা যখন কচুরছড়িটা দেবো এখানে কচুরছড়ির সাথে এমনিতেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। সবগুলো মশলা একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি কচুরছড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে আমি লবণটা দেব না, লবণটা একটু পরে দেব। আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এতে করে কি হবে, এটা যে আমি তো ধুয়ে রেখেছি, যে গায়ে যে কিছুটা পানি আছে ওটা বের হয়ে আসবে, এতে এটা কচুরছড়িটা আঠালো হয়ে যাবে, খুব বেশি ভাজা যাবে না। এই জন্য ঢাকনা খুলে আমি এটাকে রান্না করব। আর কিছুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এতে লবণ অ্যাড করে দেব। আমার এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা এখন খুব ভালোভাবে ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি, যেন সুন্দর করে ভাজা ভাজা করা যায়। একদম লাল লাল করে ভেজে নেব। খুব অল্প উপকরণ দিয়ে এই কচুটা রান্না করা যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভাজি হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।